হ্যালো ভিউয়ার্স, নেশনে গ্রিল ফ্যাব্রিকেশনের পক্ষ থেকে স্বাগতম শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেই ভিডিওগুলো হচ্ছে বেশিরভাগ রয়েছে স্টিল গ্রিল ডিজাইন এবং গেট ডিজাইন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সবচেয়ে সেরা ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা একটি ডিজাইন মিস করবেন না ভিউয়ার্স সকল। আপনারা এই যতগুলো ভিডিও পাবেন সম্পূর্ণ ভিডিওগুলো হচ্ছে একদম নতুন মডেল। তাই মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখুন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে 2024-এর সবচেয়ে নিউ মডেল ডিজাইন এবং সঙ্গে আমরা নিয়ে এসেছি আজকের এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা রেট বলবো এবং কোন ধরনের গ্রিল যদি আপনারা অর্ডার করুন তাহলে অল্প খরচে হবে সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই আপনারা মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখুন। আপনারা যত ভিডিও দেখবেন তত আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স সকল, তার আগে বলছি আপনারা আমাদের অ্যাড্রেসটি জেনে রাখুন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে স্টেট আসাম, ডিস্ট্রিক্ট করিমগঞ্জ, নিলামবাজার নেশনে গ্রিল ফ্যাব্রিকেশন। নিলামবাজার থানার পাশে আমাদের এই ফ্যাক্টরি আছে। আপনি সেখানে এসে যোগাযোগ করুন অথবা আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, তার আগে বলছি গ্রিল হচ্ছে ঘরের জন্য সৌন্দর্য অনেক বেড়ে যায়। যদি আপনারা সঠিক ডিজাইন না পান তাহলে আপনার গ্রিলে তেমন কিছু সুন্দর হবে না। তাই আপনারা অবশ্য ভালো করে লক্ষ্য করে ডিজাইনগুলা সিলেক্ট করুন এবং তারপরে আপনারা ফ্যাক্টরির সাথে কথা বলুন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে বেশিরভাগ রয়েছে বারান্দা স্টিল রেলিং ডিজাইন এবং বারান্দা গ্রিল ডিজাইন, সব এসএস ডিজাইন। তাই আপনারা এই ধরনের ডিজাইন দিয়ে আপনারা আয়রন গ্রিল চাইলে অর্ডার করতে পারবেন। তো আমাদের এই ফ্যাক্টরিতে আয়রন গ্রিল কত টাকা রেট আছে এবং জিআই গ্রিল কত টাকা রেট আছে এবং স্টিল গ্রিল কত টাকা রেট চলছে এবং অ্যালুমিনিয়াম উইন্ডো কত টাকা স্কোয়ার ফুট চলছে সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখুন। আপনারা পুরো ভিডিও যদি দেখুন তাহলে অবশ্য বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বলছি আপনারা অবশ্য আমাদের এই ন্যাশনাল গ্রিল ফ্যাব্রিকেশন এই ফ্যাক্টরিতে যদি অর্ডার করুন তাহলে আয়রন গ্রিল আমরা রাখছি 110 টাকা করে কিলো এবং জিআই গ্রিল রাখছি আমরা 160 টাকা করে কিলো এবং স্টিল গ্রিল রাখছি আমরা 650 থেকে 700 টাকা করে কিলো। তো ভিউয়ার্স, আপনারা অবশ্য আমি বলছি যাদের একদম অল্প খরচে গ্রিলগুলো তৈরি করতে চান তারা অবশ্য আমাদের এই আয়রন গ্রিলগুলা অর্ডার করুন, কারণ আয়রন গ্রিলে রেট অনেক কম আছে। তাই আপনারা আয়রন গ্রিলে অর্ডার করুন। আর যাদের অল্প বেশি অ্যামাউন্ট দিয়ে করতে চান ভালো কোয়ালিটি দিয়ে, তারা আপনারা অবশ্য জিআই গ্রিল ব্যবহার করুন। জিআই গ্রিলে আপনার মাল যদি আয়রন গ্রিলে 10 বছর যায় তাহলে জিআই গ্রিলে যাবে 20 বছর, কারণ জিআই গ্রিলে জঙ্গার আসে না, জঙ্গার একদম কম আসে, কয়েকদিন পরে জঙ্গার আসবে, অর্থাৎ কয়েক বছর পরে সেই মালে জঙ্গার ধরবে। কিন্তু আয়রন গ্রিলে সঙ্গে সঙ্গে জঙ্গার ধরব। তো ভিউয়ার্স, আমি বলছি যাদের অ্যামাউন্ট বেশি আছে অর্থাৎ ভালো কোয়ালিটির গ্রিল তৈরি করতে চান তারা অবশ্য স্টিল গ্রিল অর্ডার করুন। স্টিল গ্রিলে আপনারা অবশ্য কোনো দিনও জঙ্গার আসবে না এবং স্টিল গ্রিলের সৌন্দর্য আলাদা হিসাবে থাকবে। স্টিল গ্রিলের সৌন্দর্য অনেক বেশি, তাই আপনারা স্টিল গ্রিল ব্যবহার করুন। তো ভিউয়ার্স, আমি বলছি আপনারা আমাদের এই ন্যাশনাল গ্রিল ফ্যাব্রিকেশনে যদি করিমগঞ্জ ডিস্ট্রিক্টের হয়ে থাকুন তাহলে আমাদের এই ন্যাশনাল গ্রিল ফ্যাব্রিকেশনে
আইয়া যোগাযোগ করুন। আমাদের এখানে আসেন, এখানে ভিজিট করে যান, তারপরে বুঝতে পারবেন আমাদের এই ন্যাশনাল গ্রিল ফ্যাব্রিকেশনে কি কি কাজ করানো হয় এবং এই ন্যাশনাল গ্রিল ফ্যাব্রিকেশনে কখনো মানুষকে ধোঁকা দেয় না, এটা আপনারা 100% গ্যারান্টি হিসাবে দিতে পারি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে স্টিল গ্রিলও চাইলে অর্ডার করতে পারবেন এবং অ্যালুমিনিয়াম উইন্ডো আমাদের এখানে হবে। আপনারা যদি অ্যালুমিনিয়াম উইন্ডো আমাদের এখানে অর্ডার করুন, তাহলে অবশ্য আমরা প্রতি স্কোয়ার ফুট হিসাবে রাখবো ৩০০ টাকা এবং ২৮০ টাকা থেকে ৪০০ টাকা করে প্রতি স্কোয়ার ফুট। তো ভিউয়ার্স, আমি বলছি আপনারা অবশ্য আমাদের এখানে আসেন, তারপরে কথা বলুন, আমাদের মালগুলার কোয়ালিটি দেখুন, তারপরে আমাদের সাথে অর্ডার যদি হয় আপনার, তাহলে অর্ডার করে দিয়ে যান। তো ভিউয়ার্স, আমি বলছি আমাদের এই ন্যাশনাল গ্রিল ফ্যাব্রিকেশনে ৪ ক্যাটাগরির কাজ করানো হয়। আয়রন গ্রিলের কাজ করা হয় এবং স্টিল গ্রিলের কাজ করা হয় এবং জিআই গ্রিলের কাজ করা হয় এবং অ্যালুমিনিয়ামের সমস্ত কাজ আমাদের এখানে পাবেন। তো আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। অর্থাৎ যদি বাইরে থাকুন, আপনারা প্রবাসী ভাই হয়ে থাকুন, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। আর যদি আপনারা ডিজাইনগুলা বেশি করে কয়েকটি দেখুন, আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা ডিজাইন সিলেক্ট না করতে পারেন, তাহলে আপনারা যেই ধরনের ডিজাইন প্রয়োজন সমস্ত ডিজাইন আমাদের এই ন্যাশনাল গ্রিল ফ্যাব্রিকেশনে পাবেন। তো ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, যত দেখবেন তত আপনার সম্মুখে নতুন নতুন ডিজাইন আসবে। আর আপনারা বেশি কয়েকটি দেখে সিলেক্ট করে রাখুন এবং স্ক্রিনশট মেরে রাখুন, তারপর পরে এখান থেকে একটি ডিজাইন সিলেক্ট করুন। তো ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।